পাড়ার কুচুটে কাকিমা এসেছে আমাদের বাড়িতে খবরের কাগজটা নেবে বলে। আর যেমনি দেখেছি আমি বিরিয়ানি বানাচ্ছি অমনি গল্প জুড়ে বসে গেছে। বাড়ি যাওয়ার আর তার কোনো নামগন্ধই নেই। প্রায় আধ ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। খবরের কাগজটা কিন্তু অনেকক্ষণ আগেই দিয়ে দিয়েছি। একেতেই এইটুকু বিরিয়ানি করেছি, তার মধ্যে বাইরের কাউকে যদি আবার ভাগ দিতে হয় তাহলে কার না গাটা জ্বলে। অনেকক্ষণ ভাবনা চিন্তার পর কাকিমাকে বললাম, কাকিমা গো গ্যাস শেষ হয়ে গেছে, এ বেলা বোধহয় আর বিরিয়ানিটা হবে না। সেই সন্ধে ছাড়া আর কোনো উপায় দেখছি না তো। সিলিন্ডারটা তো নিচতলায় রয়েছে, নিচতলা থেকে আমার পক্ষে একা টেনে আনা সম্ভব না। 2-3 মিনিট বসে থাকার পর কাকিমা বললো, আমি যাই রে, আমার বাড়ি মেলা কাজ। কেন গো কাকিমা, আর একটু বসে যাও না, এই তো সবে এলে। না রে, সন্ধেবেলা আসবো খন, খবর